কি করতেছো তুমি? হ্যাঁ, আমি ফ্রিজ খুলে রেখে গেছি, তুমি কি করছো এখানে? এখানে কি করতেছো? হুম, গরম পড়েছে এই জন্য এসি ফ্রিজ খুলে রেখেছি, ফ্রিজে ঠান্ডা বাতাস খাচ্ছ তুমি? আল্লাহ, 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 কি হলো এটা এক্ষুনি? আল্লাহ, ফ্রিজটা বন্ধ করতে হবে। এটা কি হলো? হ্যাঁ, কত বড় কথা! বাটার, তুমি এটা কি করলা? ওরে আল্লাহ, ওরে আল্লাহ! ফ্রিজ থেকে এসে নিজে নিজে পেয়ারা বের করে নিয়ে এসে খাচ্ছে। কি কথা! হ্যাঁ, দেখো দেখো কেমন খায়, যেমন মজা মজা, পেয়ারা মজা। হ্যাঁ বাটার, মজা, পেয়ারা মজা বাটার। এখন বসলো আরাম করে। সেই স্বাদ না বাটার? মুখের সাউন্ডটা কি দেখো। আরেকটা আছে, ওটা পরে খাবা। হ্যাঁ, ওটা উপরে উঠে রাখতে হবে ডয়ের ভিতরে, তাছাড়া ওটাও পেরে নিয়ে আসবে যখনই ফ্রিজ খুলবো তখনই। শেষ বাটার, শেষ, ফিনিশ, শেষ, ফিনিশ। নটি বাটার, বাটার নটি নটি, তুমি দুষ্টু করেছো সকালবেলায়। বাটার এমন যে কুড়ে কুড়ে খাচ্ছে। পেট্টু ভরছে? তোমাকে দেখে মানুষ মনে করবে আমি তোমাকে খাওয়াই দিই না, না খাওয়াই রাখি। কি করে উনি দেখি তো, কি করেন? চুপ করে বসতেছে। নাও নাও, ওটা নিবা, শশা নিবা তুমি এখন? ও বাবা! কি যে করো না তুমি বাটার!